হাই গাইস, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু চ্যানেল। তো আজকে আমি ফ্রিজ কীভাবে পরিষ্কার করব, বরফগুলো ছুটাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা দেখো কীভাবে আমি ফ্রিজ পরিষ্কার করে বরফগুলো ছুটে। তো দেখো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা। তো যারা আমার নতুন বন্ধুরা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিবে, তো আমার পাশে থাকবা। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো তোমরা প্রথমে যদি না উঠে ভিজাতে না দিয়ে পানি দিয়ে এভাবে করবা, নরম করে নিবা যাতে উঠে জায়গা। তারপর আস্তে আস্তে এভাবে চামচের মাধ্যমে উঠাবা। তো আমি হাত দিয়ে ধরতে পারতেছি না, বেশি ঠান্ডা, তার জন্য আমি টাইমা দিয়ে আমি ধরতেছি। তোমরা এইভাবে করবা। দেখছো পানি দিয়ে করার পরে এখন সব রুটি আছে কি সুন্দরভাবে। তো এইভাবে আমি এক এক করে সব বরফ ছুটিয়ে নিলাম। দেখো বন্ধুরা, সবগুলো আমি বালতিতে নিয়ে ফেলবো। তো এইভাবে করে আমি তারটা পেঁচিয়ে বরফগুলি সব যাতে হাতে না লাগে। প্রচুর ঠান্ডা। আমি এগুলো পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন দিয়ে দিলাম। ফ্রিজ উপরটা ডিপ এটা পরিষ্কার করা হয়ে গেল। তো একটা একটা করে আমি মাছগুলো সব রেখে দিব। সব উপর রাখি যাতে নিতে সুবিধা হয়। নিচে যদি রাখে আবার আগের মতন বরফ হয়ে যাবে। তো আমার ফ্রিজ ডিপ পরিষ্কার করা হয়ে গেল উপরটা, এখন নিচে সেটটা করবো। এখন আমি ফ্রিজটা পরিষ্কার করে নিই। কত ময়লা হয়েছে দেখো, অনেক কালো হয়ে গেছে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।